Hi, come on, come on, come on, come on, come on. দেবী হ্যাঁ মেট্রো স্টেশনে সাবধানে যাবে। তুমি তো ঘরেই জুতোটা পরতে পারতে না। না না উপরে উঠে দি সাবধানে যাবে। আব্বু এই মাত্রই চলে গেল, মানে সকালে আমি ঘুম থেকে উঠেছি, ওরও যাওয়ার কথা ছিল, তো ওকে আমি আর যেতে দিইনি। তাই বলে আব্বু একাই চলে গেল, কারণ আব্বুকে আবার পরশু আসতে হবে। বেসিক্যালি আব্বু এসেছিল ডক্টর দেখাতে, তো আবার কিছু কাগজপত্র বাকি আছে, সেগুলো ঘর থেকে নিয়ে আসবে, নিয়ে এসে আবার ডাক্তার দেখাবে। তো ওই জন্যই চলে যেতে হলো। আর এই মেয়েটাও চলে যেতে চাইছিল, কিন্তু এই মেয়েটাকে আমি আর যেতে দিইনি। আর ভোরবেলাতে আরও আমাদের ঘরে কুটুম চলে এসছে। গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। চলে এলাম আবার একটা সকাল সকাল নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা দেখতে হলে আমাদের সঙ্গে থাকো, কারণ আজকের ব্লগটা আরও ইন্টারেস্টিং হতে চলেছে, কেননা বাড়িতে কুটুমে ভর্তি। চলো এখন উপরে যাই আর দেখাই কে কে এসছে। আমার চাঙ্গু পাঙ্গু তো উঠে গেছে ঘুম থেকে, এই যে আজকে লেটু লেটু হয়ে গেছে। আর আজ আমাদের টিফিন কি বানানো হচ্ছে, এই যে ওকে আজকে টিফিন বানাতে দিয়ে দিয়েছি পরোটা। কি হচ্ছে বাবু? পরোটা হচ্ছে আজকে। পরোটার কি হবে রে? মিষ্টি আর ডিম ভাজা। এই যে আমাদের ঘরের কুটুম, এই একটা কুটুম আর ওই একটা কুটুম। এটা বড় মামা আর এটাও একটা বড় মামা। এটা আমার ভাই, ওটাও একটা আমার ভাই। হ্যাঁ, আমাদের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। আজকে পরোটা, ডিম ভাজা, মিষ্টি আর আপেল, আর বেটুর জন্য আছে লাল আলু সেদ্ধ আর দেশি মুরগির ডিম। আর এখানে আলুটার উপরে বাটার দিয়ে দিচ্ছি, ও বাটার খেতে পছন্দ করে, দিয়ে দে আর একটু বেশি করে দে। ওর বাবা এইমাত্র ট্রেনিংয়ে বেরিয়ে গেল। ব্রেকফাস্ট আমাদের সবার হয়ে গেছে। আজকে দুপুরে রান্না হবে মোচাগুলোর ভেতরেরগুলো ফেলা হয়েছে, এবার এগুলো শুধু কুচি কুচি করে কাটতে হবে আর আলুটা কাটতে হবে। আজকে দুপুরে বানাবো নারকেল মোচা, ওই জন্যে এই যে নারকেল ফাটিয়ে রেখেছি, নারকেলটাকে কুটতে হবে। আর বানাবো মাছ, ফুলকপি, আলুর তরকারি। মাছটা ওরা নিয়ে এসে মা দিয়ে পাঠিয়েছে। এবার তোমাদেরকে দেখায় মা ওদের হাত দিয়ে কি কি দিয়ে পাঠিয়েছে। এই নারকেল তো দিয়ে পাঠিয়েছে, কারণ আমার বাপের বাড়িতে নারকেল গাছ আছে, ওই জন্য যখনই আসে মোটামুটি নারকেলটা সঙ্গে থাকেই। আর কি কি দিয়েছে দেখাচ্ছি। দেশি মুরগির ডিম মা দিয়েছে, আর আরও ছিল, আজ পুচকাটাকে সেদ্ধ করে দিয়েছি। আর এখানে আছে মাছ। হ্যাঁ এই দেখো কাতলা মাছ দিয়ে পাঠিয়েছে। এই মাছটাই আব্বা ফোন করে সকালে বললো যে মাছটা আজকে রান্না করে নিতে। আর এটাতে আছে, আর এই ডিবাটাই আছে দেশি ঘি। এই যে দেশি ঘিটা মা দিয়ে পাঠিয়েছে। নারকেল তো আছেই, আরও একটা নারকেল আছে, মাছ, দেশি ঘি, নারকেল, ডিম, আর এখানে আছে চালের গুঁড়ো। পুরো অনেকটা চালের, আমি বারণ করেছিলাম এতটা চালের গুঁড়ো দিতে না, কিন্তু আবার এতটা চালের গুঁড়ো দিয়ে পাঠিয়েছে। এই সমস্ত জিনিসগুলো মা দিয়ে পাঠিয়েছে, তো ওই জন্যে আজকে মাছটা রান্না করব। আর রাত্রিবেলার জন্য চিকেন হবে। চিকেনটাকে ডিফ্রস্ট করতে দিয়ে দিয়েছি, জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এই এক বাটি জল। তুই তোর যে কদিন আগে ঠান্ডা লেগেছিল বাবু? হ্যাঁ, ডাক্তার কি বললো তোমাকে? ইঞ্জেকশন দেওয়া বলেছে জানো? হ্যাঁ, কালকে ইঞ্জেকশন দেওয়া হয়েছিল, আবার আজকে কি খাওয়ার ইচ্ছা আছে ইঞ্জেকশন? তাহলে তুমি আম ঘাটছো কেন? আমি তো বললাম আমলকিটা কেটে দেবো, তুমি রাখো, তোমাকে এত পাকামি করতে না। এটা অনেক ঠান্ডা ছিল। ও তো ঠান্ডা ছিল, ও থাক, একটু পরে ওটা আমি নিয়ে নেবো। না, পানিতে ডুবিয়ে রাখ। আচ্ছা পানিতে ডুবানো থাক, একটু পরে ওকে বের করে নেবো। খালি দুষ্টুমি, মামে হাত দেবে না। এটার জন্যে এখানে আমি আলুটা ভাজতে চাপিয়ে দিয়েছি, আর এখানে মোচাটা সেদ্ধ হচ্ছে, প্রায় সেদ্ধ হয়েই এসেছে। মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন প্রায় 1:30 বাজে।
তো দেখো আজকে কি কি বানিয়েছি। আজকে বানিয়েছি আমি মুগের ডাল নারকেল দিয়ে, আর এখানে আছে কাতলা মাছের কালিয়া, আর আছে মোচা। মোচা তো বললাম আমি নারকেল দিয়ে মোচা বানাবো। তো এখানে আছে মোচা আর ভাত আছে, ব্যাস আজকে এটাই। আর স্যালাড থাকবে, আর এখানে চিকেনটা হচ্ছে রাত্রিবেলার জন্যে। রাত্রিবেলার জন্য চিকেন বানানো হচ্ছে। আর আজকে আমার একটা খুবই প্রিয় জিনিস, সেটা ভেঙে গেল কিছুদিন আগেই, ওটা আমি কিনেছি। তো সেটা হচ্ছে যে এইটা, এই পাথরের হামানদিস্তাটা আমি কিনেছিলাম তো অনলাইন থেকে। তো কি হলো, এটা গরম মশলা পিসে ছিল, গরম মশলা পিসে আমি এটাকে এইরকম জায়গায় রেখেছি, আর এটা পুরো গড়িয়ে একদম নিচে, ব্যাস যেই নিচে পড়লো এটা দুটো পুরো হয়ে গেছে। দেখি আর অনলাইনে যে শুধুমাত্র এইটা পাওয়া যায় কি না, কারণ এটা তার কিছু কাজ হবে না, পুরো ফেলে দিতে হবে। এই সবে মাত্র এই সবে মাত্র আমরা দুপুরবেলায় খেতে বসেছি, টেবিল সাজিয়ে। একজন এখানে নেই, শুধু ভাই বোনরাই আছি। সে আসবে রাত্রিবেলা সবাই মিলে আবার একসঙ্গে খাবো। ভাই বোন সবাই মিলে এই 4টের দিক করে বেরিয়ে পড়েছি, যাব একবার ইকো পার্কে। কারণ 3টের সময় ওর বাবাই ফোন করে বললো যে ইকো পার্কে চলে এসো সবাই মিলে, আমি ওখানে থাকবো। কারণ ট্রেনিং থেকেও বেরোবে 4টের দিক করে, তো আমাদের বেরোতেই 4টে বেজে গেল। এই চন্দ, এই ফার্স্ট টাইম তুমি ইকো পার্ক যাবে? পাপাও ফার্স্ট টাইম বল? আজকে পাশেও খেলা দেখে এই সবে মাত্র আমরা ইকো পার্কে নামলাম, এখন বাজছে 5:30। হ্যাঁ না, অপেক্ষায় আছে যে কখন আমি ওইখানে ঢুকবো। বাপ্পা গেছে টিকিট কাটতে। কটা? 1 2 3 4 5টা বাপ্পা, 5টা টিকিট কাটা হয়ে গেছে না? চন্দনাকে জিজ্ঞাসা, আচ্ছা তুমি না সেই বাদাম বলো, সে বাদাম কাহিনী তোমার বাদাম। চন্দনা গেছে এখানে টিকিট কাটাতে। আর এই যে এখানে আছে সব 7 ওয়ান্ডার্সগুলো। 7 ওয়ান্ডার্সগুলো তো ঢুকতে গেলে 30 টাকা করে লাগে। ইকো পার্কে 7 ওয়ান্ডার্সের একটা ভিডিও আমি আগেই বানিয়েছি, এই ভিডিওর লিঙ্কটা আমি আজকের ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। আর আজকে তো যাচ্ছি, তোমাদেরকে একটু একটু করে সব কিছুই দেখিয়ে দেবো। তো চলো এবার আমরা ভেতরে যাই। টিকিট কাটানো আমাদের হয়ে গেছে। এই যে পুচকাটা আগেই দৌড়াচ্ছে। পার্ক আসলে ওর খুবই পছন্দের জায়গা। তো আজকে আমরা সব ভাই বোন, এই যে পুচকের বাবা, এই সবাই মিলে চলে এসেছি ইকো পার্ক দেখতে আরো একবার। এই নিয়ে আমাদের 3বার আসা হলো। বলো ভিডিও কতবার আছে ইউটিউবে? যতবার ভিডিও আছে 2বার। চলো ভেতরে যাই। ওয়ান্ডার্সের ডিটেলস গুলো আগের ভিডিওতে দেওয়া আছে, তোমরা চাইলে ওখান থেকে দেখে নিতে পারো। প্রথমে আমরা ঢুকে দেখবো আমরা পিরামিড, মিশরের সেই বিখ্যাত পিরামিড। আর এখানে আছে স্ফিংসের মূর্তি। স্ফিংসের মূর্তিটা সামনের দিকে গিয়ে দেখাচ্ছি, পিরামিডগুলো আগে দেখে নাও। এটা হলো স্ফিংসের মূর্তি। এবার যাবো পিরামিডের ভেতরে। Hiding on the wall. Baby guy. I want that inside. You look shy. We don't open. এরপর আমরা যাব তাজমহল দেখবি না কলোজিয়াম দেখবি? ওইদিকে যাওয়া
না আগে তারপর তাজমহল, সব আমাকে পেট্রা গার্ডেনের কাছেই যে জলটা বেরোচ্ছে, এই জলের এই জায়গাটা না আমার ভীষণ ভালো লাগে। আর একবার তোমাদেরকে দেখাই, এত সুন্দর এই জলের ওপরে লাইটটা পড়ছে আর এত ভালো লাগছে এই জায়গাটা। এবার আমরা দেখবো পেট্রা জর্ডান। পেট্রা জর্ডানেরও ডিটেলস ওখানে সব বলা আছে। প্রত্যেকটা ওন্ডার্সের যে হিস্ট্রি আছে সেই হিস্ট্রিগুলো কিন্তু এর আগের ভিডিওতে আমি পুরো ডিটেলসে বলে দিয়েছি। ডিসক্রিপশন বক্সের ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। আমি এখন আছি পেট্রা জর্ডানের সামনে। তো এই দেখো, এটা হচ্ছে যে পেট্রা জর্ডান। তো চলো একবার তোমাদেরকে ভেতরে গিয়ে দেখাই পেট্রা জর্ডানের ভেতরটা কেমন। অসম্ভব সুন্দর লাগছে, জানি না ফোনে কতটা কি দেখা যাচ্ছে। তোমরা কিন্তু আগের ভিডিওতে সবগুলো পেয়ে যাবে। চলে আমাদের পেট্রা জর্ডান দেখা হয়ে গেল। এই যে এটা হচ্ছে পেট্রা জর্ডান। এবার আমরা দেখবো রাইস দ্য রিডিমার, তো যিশু খ্রিস্টের সবচেয়ে বড় মূর্তি। এখন আমরা পুরো দুজন আলাদা, আর বাকি চারজন পুরো আলাদা, ওদেরকে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা সবগুলো দেখে আমাদের দেখে তারপরে আবার এক জায়গায় মিট করব। আর এখানটাতে দাঁড়ালে না একটা বেশ শান্তি লাগে, এই যে এমন শান্তি লেগেছে ওকে বসে পড়ে দেখছে। হ্যাঁ, চন্দনাকে একটু বেশি শান্তি লাগছে জায়গাটায় এসে, বল। হ্যাঁ রে, ওই অনেক শান্তি লাগছে, এতটাই শান্তি লাগছে ও এসে বসে পড়েছে। ওদের বল খেলা এখন জমে গেছে, বলো আর কোথাও যেতে হবে না, এখানে সময় কাটিয়ে দাও, ব্যাস তাহলেই হবে। চলো আমি খেলি। এই যা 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 যা। এই গেল গেল গেল। এখন যেখানে আমি দাঁড়িয়ে আছি সেগুলো হচ্ছে যে মোয়াইয়ের স্ট্যাচু। এই দেখো, এগুলো সব হচ্ছে যে মোয়াইয়ের স্ট্যাচু। বানানো হয়েছিল, মোয়াই দেখা হয়ে গেছে, এবার যাবো তাজমহল দেখতে। এই যে সবাইকে নিয়ে এখন আগ্রা যাচ্ছি, আগ্রা যাচ্ছি তাজমহল দেখবো। এই আমরা আগ্রা তাজমহলের কাছে পৌঁছে গেছি, এবার শুধু উঠে দেখার পালা।
আমরা যাব তাজমহল দেখার পরে গ্রেট ওয়াল অফ চায়নাতে। চীনে চলে এসেছি আমরা। না ডেঞ্জারাস কে বলেছে তোমাকে? না না কি হয়েছে? ও তো মামা কোলে নিয়ে উঠবে, মামা কোলে নিয়ে উঠবে। চলো। হ্যাঁ কি হয়েছে? এটা ভালো তো, ভয়ের কেন কারণ নেই তো, ভয়ের কোনো কারণ নেই। আর চলো না, কোলে কোলে উঠবে। কোলে নিয়ে বাপ্পা বাপ্পা আমার কোলে না তো, ও এখানে এলেই, এই চায়নায় এলেই ও তখন আর যেতে চাইবে না। দেখ দেখ দেখ, ধর আগে, ধর ধর। ও এর আগেবারেও এটাতে উঠতে চাইনি। চায়না ঘুরে এসে আমরা বসে আছি এখন রোমে। আমরা এখন রোমে বসে আছি। আর কি রাতে দেখতে গেছিলি ভিতরটা? কলোজিয়ামে বসে আছি এবং কলোজিয়ামটা ঘুরে তারপর এবার বাড়ি চলে যাবো। আর সারা দিনটা আমাদের বেশ আনন্দ করে কাটলো, অনেক দিন পর সব ভাই বোন মিলে। আর দুজন ছিল তো, আর দুজন মিস করছে, এখন কিছু করার নেই। এখন আমরা 5 জন আছি আর আমাদের এই পুচকেটা আমাদেরকে কোম্পানি দিচ্ছে, ব্যাস। এই যে কি করছো? যাবে নাকি টাইগার দেখতে? যাবে ভেতরে? টাইগারটা দেখতে যাবে ভেতরে? এটার ভেতরে, এর ভেতরে যাবে টাইগার দেখতে? না, ও এখন খুব ব্যস্ত। আমি আর বোন মিলে চলো দেখে আসি। চল চন্দনা, যাবি? আমি আর চন্দনা মিলে ভিতরটা একবার ঘুরে আসি, কারণ ও তো দেখেনি, আমার এগুলো সব দেখা। চল একবার ঘুরে দেখে আসি ভিতরটা। কি এটা? 7 ওয়ান্ডার্স ঘোরা হয়ে গেছে, এবার যাব বাড়ি। অনেকক্ষণ হয়ে গেল, 7:30 পেরিয়ে গেছে। আমরা যখন এসেছিলাম তখন বাজছিল, একটু বসি আমি এখানটা, তখন বাজছিল প্রায় 5:30 মতো। ঘুরতে ঘুরতে এখন 7:45 বেজে গেছে। এই গ্রাউন্ডটাতে এখনও ও খেলে যাচ্ছে। আমি জানি না ও এখনও টায়ার্ড হয়নি কেন। অন্য দিন তো এতক্ষণ দৌড়ালে এত টায়ার্ড হয়ে পড়তো। চলো, যাবে তো এবার? চলো, ওরা দুজন কিন্তু ওইদিকে চলে গেছে। আমি এখানে দাঁড়াচ্ছি, তুমি চলে এসো। সবাই আছে, সবাই উঠছে। আরে যা না বাবা, কিছু ভয় পেলে চলবে? যাও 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 যাও, ওটা ওটা ওটা, ব্যাস ব্যাস ব্যাস। চলো আরেকটা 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 আরেকটা, ব্যাস। এইবার ওখানে বসো, ওখানে বসো, বাবাই ধরে নেবে তোমাকে। আমি ধরে নেবো, যাও। চলে চলে, তুই ব্রেভ না, তুই ব্রেভ না। এই
এসো চলে এসো। এই আস্তে আস্তে নামো নামো নামো। আরেকটু একবার নামলে ভয় কেটে যাবে। আরেকটু। হাই কাম অন কাম অন কাম অন কাম অন কাম অন। কেমন লাগলো? মজা পেয়েছো? আর যাবে বলো। আজকের মতো ইকো পার্ক ঘোরা কমপ্লিট। এবার যাবো বাড়ি। ওই যে ওরা বেরিয়ে গেছে, আর দুজন কোথায় গেল ওদেরকে ফোন করে ডাকি। ওদের কাছে আমাদের হেলমেটগুলো আছে না, হেলমেট না আসলে আমরা বাইকে যেতে পারবো না।